আসসালামু আলাইকুম, আমি নাজমুল হাসান। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে একটু 3:3:3 রুবিক্স কিউব সলভ করতে হয়। একটি রুবিক্স কিউবের সাধারণত তিন ধরনের ব্লক থাকে। একটি ব্লক হচ্ছে যেমন মাঝখানের রঙগুলো দেখেন, সাদা, কমলা, সবুজ, ইয়েলো, রেড। এই মাঝখানের ব্লকগুলো কখনো তার নিজের জায়গা থেকে চেঞ্জ হতে পারবে না। আর তারপরে আছে এই এই মাঝের রঙের পাশাপাশি একদম তারপরে এই যে এর মাঝে এই ব্লকগুলো সাধারণত দুটি রং বহন করে। যেমন এই পাশে হলুদ, এই পাশে কমলা, এই পাশে হলুদ, এই পাশে নীল। যেমন এই পাশে সাদা, অবশ্যই এখানে এরকমই একটি ব্লক থাকবে যে সাদা ব্লকের সাথে এখানে লাল বর্ণ থাকবে। আর আরেকটি ব্লক হচ্ছে কর্নার। এই কর্নার ব্লকগুলোতে সাধারণত তিনটি বর্ণ ধারণ করে, যেমন এই পাশে সাদা, এই পাশে সবুজ, এই পাশে লাল। তাহলে এই কর্নারে যে ব্লকটা থাকবে সেই ব্লকটি অবশ্যই সাদা, সবুজ, লাল হতে হবে। এই রুবিক্স কিউবটি সলভ করার জন্য আমাদের প্রথম যে কাজটি হবে, যে কোনো একদিকে প্রথমে আমরা প্লাস তৈরি করতে হবে, একটা ক্রস চিহ্ন তৈরি করতে হবে। তার জন্য আমরা যে কোনো একটা বর্ণ রং আগে সিলেক্ট করি। যেমন আমরা সাদাটা আগে সিলেক্ট করলাম। তাহলে আমাদের করতে হবে এই সাদার এখানে এভাবে প্লাস তৈরি করতে হবে। এবং ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে আমাদের পাশের যে কালারটি আছে সেই পাশের কালারটি এবং এর পাশের সাইডের যে রংটি আছে সেই রঙের সাথে এই ব্লকটা মিলতে হবে। যেমন এখানে সাদা নীল, এখানে সাদা নীল হতে হবে, এখানে সাদা লাল এরকম হতে হবে। এই যে আমাদের এখানে সাদা নীল আছে, কিন্তু সাদার জায়গায় সাদা নেই, সাদার জায়গায় আছে নীল, নীলের জায়গায় সাদা। তাহলে এখন কি করতে হবে, আমাদের প্রথমে এই ব্লকটিকে পিছনে নিয়ে এই ব্লকটিকে নামিয়ে আমরা এই নীল বরাবর এটাকে নিয়ে আসলাম। তারপর এই যে সাদাটিকে আমরা উপরে উঠে দিলাম। আমরা একটা ব্লক পেয়ে গেলাম, আমাদের আরও 3টা ব্লক বের করতে হবে। দেখা যায় এই যে মাঝখানে সাদা সবুজের সাথে আছে, কিন্তু এটা বিপরীত দিকে আছে। এর জন্য ঠিক আগের মতো আমরা এটাকে করতে হবে, এদিকে এনে তারপর এই সাদাটিকে নিচে নামিয়ে দিতে হবে, সবুজের বরাবর সবুজ আনবো এবং এই সাদাটিকে ঘুরিয়ে সাদা বরাবর সাদা নিয়ে আসবো। আমরা 2টি পেলাম। তারপর আরও 2টি কোথায় আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। এই যে এখানে একটি আছে লাল এবং সাদা। তাহলে কি করতে হবে, এটা আমাদের কোথায় যাবে, এই যে এখানে আনার জন্য আমরা প্রথমে ব্লকটিকে নিচে আনতে হবে। এই যে আমরা লাল সাদাটি সিলেক্ট করছিলাম, ঠিক এখানেও লালটা নিচে আছে, সাদাটা উপরে আছে। এর ক্ষেত্রে আমরা ঠিক আগের মতো এই লেয়ারটিকে প্রথমে উপরে তুলে এটাকে নিচে নামিয়ে দিলাম, লাল বরাবর লাল নিয়ে আসলাম। কিন্তু আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এখানে আমাদের যে সাদাটা ছিল এটা সরে গেছে। এই যে ঠিক এটাকে আমরা আবার পিছনে নিয়ে আসলাম। তাহলে এই যে লাল এবং সাদা আছে এটাকে ঘুরিয়ে আমরা সাদা বরাবর নিয়ে আসলাম। এখন আমাদের শুধুমাত্র একটা ব্লকই বাকি আছে, এবং সেটা কমলা এবং সাদা। এই যেটা এখানে আছে আমরা শুধু কমলা বরাবর কমলা আনলাম, এই সাদাটা এদিকে আছে এটাকে ঘুরিয়ে এখানে তুলে দিলাম। ওকে, তাহলে আমাদের প্লাস তৈরি হয়ে গেল। প্লাস এই যে সাদা নীল, সাদা কমলা, সাদা সবুজ, সাদা লাল। এখন আমাদের কাজ হচ্ছে এই কর্নারের ব্লকগুলো মেলানো। এই যে যেমন এখানে 2টি ব্লক আছে, কিন্তু তারা তাদের পাশের যে কালারগুলো আছে তা বহন করতেছে না। যেমন এখানে থাকার কথা ছিল সাদা সবুজ লাল, এখানে থাকার কথা ছিল সাদা লাল নীল, এখানে থাকবে সাদা নীল কমলা।
এখানে থাকবে সাদা, কমলা, সবুজ। তাহলে এখন আমাদের কি করতে হবে, এই যে প্রথমে আমরা এই লেয়ার থেকে, যেমন এটা হচ্ছে সাদা, সবুজ, লাল, এটা কোথায় হবে, এই কর্নারে হবে। তাহলে প্রথমে এটাকে আমরা এখান থেকে নিচে নামিয়ে দেই, নিচে নামিয়ে দিয়ে এখান থেকে এটা এই লেয়ার থেকে এটা সরিয়ে নিলাম, সরিয়ে আবার এই সাদাটা আমরা আগের জায়গায় বসে দেব। এখন কি হচ্ছে, আমাদের এই লেয়ার বরাবর আমাদের এই যে সাদা, সবুজ এবং লাল, এটা এখানে আছে, এটা আসবে এখানে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এটা যেই লেয়ারে আছে, আমরা যেই সাদাটা উপরে তুলবো এই লেয়ারে আছে, এর বিপরীতে দুইটা লেয়ার আছে। তাহলে এটা যেই লেয়ারে থাকবে এটা তার বিপরীতে নিতে হবে। এই লেয়ার থেকে বিপরীতে নিলাম, এই লেয়ারটা নিচে নামিয়ে দিলাম। এখন এই লেয়ারটাকে আবার তার আগের জায়গায় আনবো এবং এটাকে উপরে তুলে দেব। এখন কি হলো, আমাদের সাদা, সবুজ, লাল, ঠিক আছে, এই ব্লকটা আমরা পেয়ে গেলাম। এখন আরো বাকি তিনটা আনতে হবে। যে এটা দেখি সাদা, লাল, নীল, এটা কোথায় হবে, এটা আমাদের হচ্ছে সাদা, লাল, নীল, এখানে হবে। তাহলে এই সাদাটা আমরা আগে এই ব্লক বরাবর আনি, আনলাম। এখন কি হচ্ছে, এই সাদাটা এখানে আসবে, তখন আমাদের এই সাদা রংটা ছিল এদিকে, তাই এখান থেকে আমরা এদিকে তার বিপরীত দিকে সরিয়ে নিয়েছি, কিন্তু এটা হচ্ছে এবার এই বরাবর, এই লেয়ার বরাবর। তাহলে আমরা এই লেয়ার থেকে তার যেই পাশে দুইটা লেয়ার থাকবে ওইদিকে সরিয়ে দিতে হবে। এদিকে সরিয়ে দিলাম, এই লেয়ারটা আবার ঠিক আগের মতো নিচে নামিয়ে আনবো, আবার এই যে সাদাটা তার নিচের জায়গায় চলে আসবে। এখন কি করতে হবে, যেহেতু আমাদের এই সাদাটা এই জায়গা থেকে সরে গেছে, এটাকে আমরা আবার তুলে দেব। এবার দেখুন আমাদের এই যে একটা, দুইটা, আমাদের দুটো ব্লক জায়গা মতো চলে আসছে, আর দুটা বাকি। এই যে এবার এটা দেখুন সাদা, কমলা, নীল, এটা কোথায় আসবে, সাদা, কমলা, নীল, এটা আসবে এখানে। তাহলে আগে এটা এই বরাবর আনলাম, এখানে আনার পর তার এই পাশে দুটো লেয়ার আছে, তার আমরা এটা কী করবো, এদিকে সরিয়ে দেবো, দিলাম। এটা এই লেয়ারটা ঠিক আগের মতো নিচে নামিয়ে দেবো। তারপর এই সাদাটা আমরা ঠিক আগের মতো তার নিজের জায়গায় নিয়ে আসবো। এখন আবার যেহেতু আমাদের মাঝখানে ক্রস চিহ্ন অবশ্যই রাখতে হবে, সেহেতু এটা আমরা আবার উপরে তুলে দেবো। এই যে দেখুন এখানে নীল, কমলা, সাদা, আমাদের এই ব্লকটি চলে আসলো। এখন শুধু এটি দরকার। তাহলে দেখতে হবে এই যে এখানে আছে, এটা কোথায় আসবে, এই কর্নারে। তাহলে এখান থেকে এটাকে আমরা সেটাকে এখানে আনি। এখানে আনার পর দেখতেছি যেটা নিচে আছে, অন্য ব্লকগুলো ছিল এই পাশে অথবা এই পাশে। তাহলে প্রথম কি করতে হবে, আমাদের এই লেয়ারটা এভাবে সরিয়ে এই যে সাদাটা এখান থেকে সরিয়ে দিলাম। তারপর আমাদের এই সাদাটা তার জায়গা মতো নিয়ে আসি। এখন দেখেন এটা কিন্তু এই বরাবর চলে আসছে, তাহলে এটাকে আমরা এই কর্নারে নিয়ে আসি। হ্যাঁ, নিয়ে আসলাম। এবার দেখুন যেহেতু আমাদের এই লেয়ারটা আছে, তাহলে এই দুই লেয়ার যেদিকে আছে এটা ওদিকে যাবে, এই লেয়ারটা নিচে আসবে এবং এই সাদাটা তার আগের জায়গায় আসবে এবং এটা আমরা উঠিয়ে দেব। এই যে এখন আমাদের ফার্স্ট লেয়ার মিলে গেল, এদিকে সব সাদা, কমলা, নীল, লাল এবং সবুজ। যে দেখুন এখানে টি এর মতো তৈরি হচ্ছে। এখন আমাদের কাজ হচ্ছে দ্বিতীয় লেয়ার, সেকেন্ড লেয়ার তৈরি করা। সেকেন্ড লেয়ারের জন্য আমরা প্রথমে দেখতে হবে, যেহেতু আমরা এই পাশে সাদা রংটা বাছাই করছি আগে, সাদার বিপরীতে আমরা এখানে কোন ধরনের রং আছে, ইয়েলো। তাহলে আমরা প্রথমে এই যে মাঝখানে হলুদ রং, তার পাশের প্রত্যেকটা ব্লকে দেখতে হবে কোন ব্লকে হলুদ রংটা নেই, এবং যেই ব্লকগুলোতে হলুদ রংটা নেই আমরা সেই একটা রং আগে বাছাই করব। আর যদি প্রত্যেকটা ব্লকের মধ্যে হলুদ রং থাকে তবেও কোনো সমস্যা নেই, তখন যে কোনো একটা প্রথমে বাছাই করে নিলেই হবে। পরে আবার হলুদ ছাড়া রং চলে আসবে। আমরা এখন যেই প্রসেসটা দেব, যেমন এই যে এটাতে কোনো হলুদ রং নেই, এটা কি সবুজ এবং লাল। তাহলে আমরা একটা জিনিস দেখতে হবে, এই লাল বরাবর ধরেন এটা এখানে আছে,
তাহলে আগে এই লালটা এই লাল বরাবর আনবো, লাল রং বরাবর আনলাম। তার এই পাশে কোন রংটা আছে এটা দেখতে হবে। এই পাশে আছে কি সবুজ, এবং সবুজ আছে কি এই পাশে সবুজ আছে এই যে হাতের বাম পাশে। তাহলে বাম পাশে সবুজ থাকলে এই লাল বরাবর লাল লেয়ার থেকে সবুজ রংটাকে হাতের ডান পাশে নিতে হবে। মানে এই যে সবুজ, সবুজের বিপরীত দিকে এই সবুজটা আনতে হবে। তারপর এই সবুজের যে লেয়ারটা, এই যে এই লেয়ারটা এটা নিচে নামাবো। তারপরে আবার এই লালটা, এই লাল বরাবর তার লালটা নিয়ে আসবো। আবার এই লেয়ারটা যে আমরা নিচে নেমেছিলাম এটা উপরে তুলে দেবো। এখন দেখেন কি হয়েছে, এই যে আমাদের সাদা এখান থেকে নিচে চলে আসছে। এটা ঠিক আমরা এখন আগের মতোই এই সাদাটা এখান থেকে সরিয়ে দেবো, এই লেয়ারটা নিচে নামাবো, এটা তার আগে দিকে আনবো, এটা এদিকে সরিয়ে নেব। এই যে দেখুন এখানে আমাদের সবুজ এবং লাল চলে আসছে। তারপরে আরেকটু দেখুন, যেমন এখানে কমলা এবং নীল, তাহলে এই জায়গায় আমাদের আসবে কি লাল এবং নীল। ঠিক একইভাবে এখানে আসবে নীল এবং কমলা, এখানে আসবে কমলা এবং সবুজ। তাহলে আমরা আরেকটি ব্লক বাছাই করি যেটিতে হলুদ নেই, যেমন নীল। নীলটাকে আমরা আগে নীল বরাবর নেব, নীল বরাবর নীল আনলাম। তার নিচে কোন রং আছে লাল, তাহলে আমরা কি করতে হবে যে লাল রং, লালের বিপরীতে এই লালটা নিতে হবে। নিলাম, এই লাল রঙের এই লেয়ারটা নিচে নামিয়ে দিলাম এবং নীল বরাবর নীলের ব্লকটা নিয়ে আসলাম। আবার যেহেতু এটা আমরা নিচে নিচ্ছি এটা উপরে উঠিয়ে দিলাম। ঠিক আগের মতো এখানে সাদা কালারটা নিচে চলে আসছে, এই সাদাটা তার এখান থেকে আমরা সরিয়ে দেবো, এটা নিচে নেমে দিলাম, আগের জায়গায় নিয়ে আসলাম এবং এই উপরে আমাদের ঠিক থাকলো। ঠিক এই যে এখন এই জায়গায় সবুজ এবং লাল চলে আসছে, এখানে একটা এখানে একটা। এখন আমাদের আরেকটি ব্লক নিতে হবে, যেমন হলুদ। হ্যাঁ, এটাতে হলুদ আছে, এটাতে আছে, এটাতে নেই, এটাতে নেই। ধরেন যে প্রত্যেকটা ব্লকেই হলুদ আছে, তারপরে আমরা এই সিস্টেমটা ফলো করতে হবে। প্রথমে এই লেয়ারটা নিচে নামিয়ে এই লেয়ারটা পিছনে চলে যাব, তারপর এই লেয়ারটা উপরে উঠিয়ে দিলাম, এই সাদাটা এখান থেকে সরিয়ে আবার এই সাদাটা নামিয়ে দেবো, এই সাদাটা এখানে চলে আসবে এবং আবার উপরে উঠিয়ে দেব। ঠিক আছে, এটা যখন প্রত্যেকটাতেই হলুদ থাকবে তখন এই জায়গায় একটি, যেই ব্লকটিতে হলুদ নেই এরকম একটি ব্লক আসবে। ঠিক এরকম, যেমন এই যে দেখুন এখানে প্রত্যেকটাতেই হলুদ আছে কিন্তু একটাতে হলুদ নেই। ঠিক তাহলে দেখুন এই কমলাটা আমরা কমলা বরাবর আনলাম, এর নিচে কি আছে নীল রং, নীল রংটা তার এই যে বিপরীতে, যেহেতু বাম পাশে নীল রং আছে এটাকে আমরা তার ডান দিকে ঘুরে দেব। এই নীল রঙের লেয়ারটি নিচে নামিয়ে দেব এবং এই কমলা বরাবর কমলা নিয়ে আসলাম, তারপর এই লেয়ারটিকে আমরা তার পূর্ব জায়গায় ফিরে নিলাম। আমরা সাদা রংটি যেহেতু নিচে চলে আসছে ঠিক আগের মতো তার জায়গাটাকে পৌঁছে দিলাম। এই যে একটি, দুটি, তিনটে, আমাদের তিনটে হয়ে গেছে, শুধু আরেকটি বাকি আছে। এই যে দেখুন আমরা সেই আমাদের প্রবলেমটাতে চলে আসছি, যেহেতু এই যে দেখুন এখানে হলুদ, এখানে হলুদ, এখানে হলুদ, এখানে হলুদ, প্রত্যেকটাতেই কিন্তু হলুদ আছে। তাহলে এখন আমরা কি করব, এখন যে কোনো ভাবে শুধুমাত্র এই লেয়ারটাকে নিচে নামিয়ে দেবো। এখন কোনো রং সিলেক্ট করতে হবে না, শুধু এই লেয়ারটা নিচে নামিয়ে দেবো, এটাকে সরিয়ে নিলাম, এটাকে উপরে উঠিয়ে দিলাম, তারপর আবার সেই আগের মতো সাদাটাকে এখান থেকে সরিয়ে আগের মতো করে সাদাটাকে নিয়ে আসলাম। এই যে দেখুন এখানে যে হলুদটা ছিল এটা এখন উপরে চলে আসছে এবং আমরা একটা হলুদ রং ছাড়া একটা ব্লক এখানে পাচ্ছি। তাহলে এখানে কি পাচ্ছি, সবুজ এবং হলুদ, হ্যাঁ সবুজ এবং কমলা। কমলাটা আমরা কমলার জায়গায় আনলাম, দেখুন নিচে কি রং আছে, সবুজ। সবুজ কোথায় আছে, হাতের ডান পাশে। তাহলে এ পাশে ডান পাশে সবুজ থাকলে এটাকে আমরা তার বিপরীত পাশে নিতে হবে এবং যে পাশে সবুজ আছে তার লেয়ারটা নিচে নামিয়ে দিতে হবে। যেটা আমরা কমলা বরাবর কমলা রংটা আবার নিয়ে আসবো এবং এই লেয়ারটা নিচে নেমেছে এটা উপরে তুলে যাবো। এখন সাদা তার জায়গা থেকে সরে গেছে, সাদাটা আবার এদিকে নিব, আবার এই লেয়ারটা নামিয়ে সে ঠিক আগের মতোই আবার উপরে তুলে দেবো। এই যে দেখুন আমাদের ফার্স্ট লেয়ার, সেকেন্ড লেয়ার প্রত্যেকটাও সুন্দরভাবে মিলে গেছে। এখন আমাদের কিছু অ্যালগরিদম ফলো করতে হবে। এখন আমরা যেই পাশে আমরা সাদা মিলিয়েছি তার এটাকে নিচের দিকে ধরতে হবে।
এই যে সাদাটা আমরা নিচে ধরবো এবং তার বিপরীত যে কালারটা ছিল এটা উপরে। এই জায়গায় আমরা একটা কাজ করতে হবে, ঠিক আগের মতো আমরা প্লাস তৈরি করতে হবে। কিন্তু এখন যদি সেই আগের মতো প্লাস তৈরি করি তাহলে কিন্তু আমাদের সেই আগের রঙগুলো তার স্থান থেকে সরে যাবে। এখন আমাদের যে কাজটি করতে হবে, প্রথমে অনেক সময় দেখা গেছে আপনারা এই 2 লেয়ার মেলানোর পর সাথে সাথে এখানে প্লাস আসবে, তাহলে তো সেটা বেটার। আর যদি না আসে তাহলে অনেক সময় এরকম এল এর মতো আসবে, অথবা শুধু একটি ব্লকই থাকতে পারে। ঠিক আছে, যদি আমাদের সামনে এল এর মতো এল শেপ আসে তাহলে এই এল শেপের এই অংশটা একটা নিচের দিকে রেখে এবং আরেকটা অংশ হাতের ডান দিকে থাকবে। তারপর আমরা এই অ্যালগরিদমটি দিতে হবে। কিন্তু ধরে নেন যে আমাদের এখানে এল আসে নাই, শুধুমাত্র একটা ব্লকই আছে, তাহলে আমার তো কোনো যে এল যে একটা সামনে একটা হাতের ডান পাশে ওইরকম কোনো কিছু দরকার নেই। শুধু যে কোনো এক জায়গা থেকে শুরু করলাম। ধরেন এখান থেকে শুরু করতেছি, এখান থেকে শুরু করলাম। প্রথমে এই অ্যালগরিদমটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন। এখন থেকে সামনে যতগুলো স্টেপ আছে প্রত্যেকটার ক্ষেত্রে একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। প্রথমে আমরা সামনের লেয়ারটি ক্লকওয়াইজ 90 ডিগ্রি, তারপর হাতের ডান পাশে ক্লকওয়াইজ 90 ডিগ্রি, তারপরে উপরের লেয়ারটি ক্লকওয়াইজ 90 ডিগ্রি। আবার ঠিক একইভাবে হাতের ডান পাশের লেয়ারটি অ্যান্টি ক্লকওয়াইজ আসবে, তারপর উপর লেয়ারটি অ্যান্টি ক্লকওয়াইজ আসবে এবং ফ্রন্ট লেয়ারটি অ্যান্টি ক্লকওয়াইজ আসবে। ঠিক আছে, এই যে দেখুন এখানে আমাদের একটি আই শেপের মতো অনেকটা তৈরি হয়েছে। এখন আমরা এই আই শেপটিকে আবার ঠিক এভাবে রাখবো। আর যদি এল শেপ আসতো, ধরেন এই যে এই হোলটা এখানে থাকতো, এল শেপ থাকতো, তাহলে এই এল শেপের এই একটা বাহু আমার সামনের দিকে, আরেকটা হাতের ডান দিকে থাকবে। তারপরে ঠিক এই অ্যালগরিদমটাই দিতে হবে। আর যদি এখন যেমন আই শেপ তৈরি হলো, আই শেপটাও ঠিক এভাবে রেখে এভাবে ডান পাশে বাম পাশে ঠিক এরকম বরাবর রেখে তারপর আবার সেম অ্যালগরিদমটা দিতে হবে। ফ্রন্ট লেয়ার ক্লকওয়াইজ, রাইট সাইড ক্লকওয়াইজ, আপওয়ার্ড ক্লকওয়াইজ, and right side anti-clockwise, upward anti-clockwise, and front side anti-clockwise. এই যে দেখুন আমাদের উপরে প্লাস তৈরি হয়ে গেছে। প্লাস তৈরি হয়েছে ঠিক আছে, কিন্তু আমাদের এই যে প্লাসের পাশে যে রঙগুলো এগুলো কিন্তু একটাও মিলে নেই। এখন এটাকে আমরা ঘুরিয়ে দেখতে হবে সর্বোচ্চ দুটি রং কোন দিকে মিলে। এই যে এখানে একটি মিলছে, কোথাও মিলতেছে না। আরেকবার ঘুরে দেখি, এই যে এখানে নীল আসছে, এখানে লাল আসছে, তাহলে আমরা সর্বোচ্চ দুটি রং পাচ্ছি। দুটি রং পাওয়াতে দুটি রং যখন আমরা দেখব দুটি রং একসাথে মিলেছে, তখন আমরা একটিকে রাখতে হবে আমাদের এই যে এই একটা কালার রাখতে হবে এই কিউবের ব্যাক সাইডে, এবং আরেকটা রাখতে হবে লেফট সাইডে। আর ধরে নেন যে আমরা শুধু একটা কালার মিলছে, তখন কি করব? এই যে শুধু একটা রং, যখন একটা রং মিলবে তখন যে কোনো একদিক থেকেই আমরা এটা করতে পারবো। তখন আর কোনো দ্বিধাদ্বন্দ্ব পড়তে হবে না যে কোন রংটা সামনে নেব কোন রংটা পিছনে নেব। যদি একটা রং আসে তাহলে এখন আমরা যে অ্যালগরিদমটা দেবো ওই যে কোনো একদিক থেকে ধরে ওই অ্যালগরিদমটা অ্যাপ্লাই করলে তারপরে আমাদের কাছে সামনে দুটি রং চলে আসবে, যে কোনো দুটি। এই যে ঠিক এরকম তখন দুটি রং আসবে, তখন একটি থাকবে তারপর দুটি। যখন এই দুটি রং থাকবে তখন একটিকে আমাদের যে ব্লকের কিউবের ব্যাক সাইডে আরেকটি লেফট সাইডে রাখতে হবে। লেফট সাইডে রাখার পর আমাদের এই অ্যালগরিদমটি ফলো করতে হবে। একটু ভালোভাবে খেয়াল করবেন। রাইট সাইড ক্লকওয়াইজ, আপওয়ার্ড ক্লকওয়াইজ কিন্তু 90 ডিগ্রি 90 ডিগ্রি মিন্স 180 ডিগ্রি। ক্লকওয়াইজটা হবে 180 ডিগ্রি। তারপর আবার রাইট সাইড ব্যাকওয়ার্ড এবং আপওয়ার্ড আপ সাইড
ব্যাকআউট হবে শুধু একবার। প্রথমে আমরা কিন্তু ঘুরেছি 180 ডিগ্রি, কিন্তু এখন ব্যাক আসছি মাত্র 90 ডিগ্রি। দেন রাইট সাইড আবার আপওয়ার্ড হবে 90 ডিগ্রি, এবং আপার আপ সাইড ব্যাকআউট হবে 90 ডিগ্রি। এখন এই যে সাদা লেয়ারটা দেখুন, এই যে আমরা রাইট সাইডটাকে আবার নিচে নেমে দেবো ব্যাক। এবং এখন দেখতে হবে ঘুরিয়ে কয়টি কালার আমাদের মিলতেছে, 1টি 2টি 3টি 4টি। তার মানে আমাদের প্লাস সম্পূর্ণ হয়ে গেল, চারদিকে আমাদের প্লাস সম্পূর্ণ হয়েছে। এবার আমাদের ঠিক আগের মতোই আমাদের টার্গেট হচ্ছে এই কর্নারগুলো সেই সুন্দরভাবে তৈরি করা। যেমন একটা কর্নার অলরেডি চলে আসছে, যেমন লাল, সবুজ, হলুদ। এখানে থাকবে কি কমলা, হলুদ, সবুজ। এখানে থাকবে কমলা, নীল, হলুদ। ঠিক যেমন যখন আমাদের একটি কর্নার চলে আসবে তখন এটা অনেকটা কাজটা এগিয়ে যায় সামনের দিকে। ধরেন যে আমরা এই একটি কর্নার এখনো আসলো না, তখন আমাদের কি করতে হবে? যখন এই কর্নারটি আসবে তখন তো আমরা ইজি হয়ে যাবে, এখন আমরা যে কাজটা করবো ঠিক ওই কাজটাই করতে হবে, কিন্তু তখন কাজটা এগিয়ে যাবে। কিন্তু এখন আমরা এটি ধরে করবো না। যেমন ধরে নিই যে একটা কর্নার মিলে নেয় ঠিক এটার মতো, যেমন এখানে থাকার কথা ছিল হলুদ, কমলা, নীল, কিন্তু এখন আছে আমাদের হলুদ, নীল এবং লাল। তাহলে কী করতে হবে? যে কোনো একদিক থেকে আমরা এই অ্যালগরিদমটি দিতে হবে। আর যদি যে কোনো একটি কর্নার মিলে থাকে তাহলে ওই কর্নারটি আমাদের হাতের ডান দিকে রেখে এই অ্যালগরিদমটি দিতে হবে, কিন্তু আমরা এটি দিচ্ছি না, কারণ আমরা আপনাদের দেখাচ্ছি কিভাবে যদি কোনো প্রান্ত না মিলে তখন কিভাবে করতে হবে। তার জন্য এটি করে দেখাচ্ছি। যেমন এই কর্নারটি দেখুন মিলতেছে না, এটাও ঠিক মিলতেছে না, এটাও মিলতেছে না, শুধু একটি কর্নারে মিলছে। তাহলে দেখুন ধরেন এই কর্নারটাও মিলে নেই, তাহলে কি করতে হবে? এই যে কোনো এক কর্নার থেকে ধরে প্রথমে লেফট সাইড আপওয়ার্ড, তারপরে আপ সাইড, এটাও না ক্লকওয়াইজ 90 ডিগ্রি, এখন আমাদের যা করতে হবে প্রথমে লেফট সাইড ক্লকওয়াইজ 90 ডিগ্রি, আপ সাইড ক্লকওয়াইজ 90 ডিগ্রি, and right side clockwise 90 degree, then up side anti-clockwise 90 degree, left side anti-clockwise 90 degree, and up side again clockwise 90 degree, right side anti-clockwise 90 degree, then up side anti-clockwise 90 degree. এখন দেখুন আমাদের একটি কর্নারও মিলতেছে না। যেমন এখানে কমলা, হলুদ, নীল থাকার কথা আছে, কমলা, নীল, হলুদ, লাল আছে। ঠিক এখানে লাল, নীল, হলুদ থাকার কথা আছে, সবুজ। এখানেও ঠিক কমলা, সবুজ, হলুদ, লাল থাকার কথা। এখানে থাকার কথা ছিল কমলা, হলুদ, সবুজ। এই যে দেখুন এই প্রত্যেকটা কালার কিন্তু এখানে আছে, যেখানে সবুজ এটা এখানে থাকার কথা এখানেই আছে, কিন্তু হয়তো একটু এলোমেলো আছে। তাহলে আমাদের দেখতে হবে যেই ব্লকটা যেখানে থাকার কথা সেখানেই আছে, কিন্তু হয়তো এই সবুজটা এখানে আসবে, হলুদটা এখানে আসবে। তখন আমরা যেই কর্নারটিতে এরকম আসবে ওই কর্নারটিতে হাতের ডান পাশে রেখে ঠিক আগের মতোই সেই অ্যালগরিদমটা দিতে হবে। যেমন ধরে নেন এই কর্নারে আছে, যেমন প্রথম একটা ব্লক কিন্তু ছিল একদম মিল ছিল, যেমন এখানে সবুজ, কমলা, হলুদ, ঠিক এরকম। যদি ওরকম আসে তাহলে এইভাবে হবে, এবং যদি এই ব্লকটা এখানেই থাকে কিন্তু যদি রংটা একটু চেঞ্জ থাকে তারপর এটা এই কর্নারেই রাখে আমরা হাতের ডান পাশে রেখে সেম প্রসেসটা আবার ফলো করতে হবে। লেফট সাইড ক্লকওয়াইজ, আপ সাইড ক্লকওয়াইজ, রাইট সাইড ক্লকওয়াইজ।
upside, anti-clockwise, left side, anti-clockwise, upside, clockwise, right side, anti-clockwise, and upside, anti-clockwise. এই যে দেখুন এটা কিন্তু এখানেই আছে, হয়তো রংটা এখনো আসে নাই, এই যে এটা এখনো আসে নাই, যে এখানে লাল, এখানে কমলা, হলুদ, নীল আসার কথা, এটা এখনো আসেনি। আমাদের যতক্ষণ না প্রত্যেকটা কর্নারে ঠিক সেম ভাবে, যেমন এই ব্লকটা এখানে যেরকম আছে, যে কালারটা শুধু চেঞ্জ আছে কিন্তু ব্লকটা এখানেই আছে, ঠিক যতক্ষণ না এই ব্লকগুলোও ঠিক এরকমভাবে এই জায়গায় তৈরি না হবে ততক্ষণ আমরা সেম প্রসেসটা ফলো করব। নেক্সট, লেফট সাইড আপওয়ার্ড 90 ডিগ্রি, আপসাইড 90 ডিগ্রি, রাইট সাইড 90 ডিগ্রি, upside, backward 90 degree, left side backward 90 degree, upside clockwise 90 degree, right side backward 90 degree, and upside backward 90 degree. দেখুন এখন একটি কর্নার আমাদের সরাসরি মিলে গেছে, হলুদ, লাল, সবুজ। এই কর্নারটি দেখুন লাল, হলুদ, নীল থাকার কথা কিন্তু আছে, হয়তো কালারটা একটু চেঞ্জ আছে, ঠিক আছে। আমাদের এই ব্লকটা কিন্তু এই ব্লকে চলে আসছে, যে এই কর্নারটিও সরাসরি মিলে গেছে এবং এই কর্নারটা মিলে নেই। এখন দেখেন যখন প্রত্যেকটা কর্নার তার জায়গা মতো আছে, কর্নার ব্লকগুলো তার জায়গায় আছে কিন্তু শুধুমাত্র কালারটা মিলে নাই, ঠিক আছে। এখন কিছু করতে হবে, যেই প্রান্তটা একবারে মিলে গেছে সেই একটা কর্নার হাতের বাম পাশে এই কর্নারে রাখতে হবে। আর যদি কোনোটাই মানে সরাসরি মিলে নাই কিন্তু ব্লকটা আছে, তাহলে যে কোনো একদিক থেকে করলেই হবে, ঠিক আছে। এখন এই প্রসেসটা আমরা ফলো করতে হবে। যেমন এই কর্নারটা যেহেতু মিলছে এবং এই কর্নারটা মিলছে, যে কোনো একটা কর্নার হাতের বাম পাশে এই কর্নারে রেখে আমরা এখন এই প্রসেসটা ফলো করতে হবে, এই অ্যালগরিদমটা ফলো করতে হবে। আর যদি এই ব্লকগুলো তার কর্নারে থাকে কিন্তু একদম সরাসরি না মিলে থাকে, তাহলে যে কোনো একদিক থেকে করতে পারবেন। এখন এই প্রসেসটা একটু লেন্থি, একটু ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন। রাইট সাইড ক্লকওয়াইজ, আপসাইড ক্লকওয়াইজ 180 ডিগ্রি, রাইট সাইড অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি, আপসাইড অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি, right side clockwise 90 degree, upside anti-clockwise 90 degree, and right side anti-clockwise 90 degree. ঠিক আছে, then আমাদের left side clockwise 90 degree, upside clockwise 180 degree, left side anti-clockwise 90 degree. Then তখন আমরা করেছিলাম যে এই উপরের লেয়ারটি যখন 180 ডিগ্রি 90 ক্লকওয়াইজ নিয়েছিলাম, তারপরে আবার এটাকে অ্যান্টি ক্লকওয়াইজ নিয়েছিলাম, কিন্তু এই লেফটের ক্ষেত্রে আমরা এটাকে আবার ক্লকওয়াইজই ঘোরাবো, ক্লকওয়াইজ, তারপর লেফট, এগেইন ক্লকওয়াইজ, আপওয়ার্ড, ক্লকওয়াইজ, অ্যান্ড লেফট অ্যান্টি ক্লকওয়াইজ। এই যে দেখুন প্রত্যেকটা ব্লক তার মতোই আছে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে। শুধুমাত্র এই একটি কর্নার, তখন দুটি কর্নার মিল ছিল, এখন শুধুমাত্র এই একটি কর্নারই মিল আছে, কোনো সমস্যা নেই। আমরা আর কোনো নতুন কোনো প্রসেস আসবে না, শুধু এই প্রসেসটাই এখন আমরা বারবার ফলো করব, ঠিক আছে। ক্লকওয়াইজ 90 ডিগ্রি, আপওয়ার্ড ক্লকওয়াইজ 180 ডিগ্রি, right side anti-clockwise 90 degree, upside anti-clockwise 90 degree, right side clockwise 90 degree, upside anti-clockwise 90 degree, and right side anti-clockwise 90 degree. Then same, left side clockwise 90 degree, upside clockwise 180, left side anti-clockwise 90. এবারও কিন্তু আগের মতোই হবে, সামনের দিকে ক্লকওয়াইজ 90 ডিগ্রি, লেফট সাইড ক্লকওয়াইজ 90, অ্যান্ড আপসাইড ক্লকওয়াইজ 90, দেন লেফট সাইড অ্যান্টি ক্লকওয়াইজ 90 ডিগ্রি। এই যে দেখুন আমাদের দুটি কর্নার, পাশাপাশি দুটি কর্নার মিলে গেছে,
এই তো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। এখন যখন আমাদের দুটি কর্নার দুটি পাশাপাশি যখন একসাথে মিলে যাবে, যখন এই দুটি পাশাপাশি মিলবে অথবা এদিকে মিলবে, তখন কি করতে হবে, এই দুইটা লেয়ার যখন এটা মিলে গেছে তখন এটাকে হাতের বাম পাশে রাখতে হবে। হাতের বাম পাশে রেখে ঠিক সেম অ্যালগরিদমটা আমরা ফলো করতে হবে। রাইট সাইড clockwise 90 degree, up side clockwise 180, right side anti-clockwise 90, up side anti-clockwise 90, and right side clockwise 90 degree, up side anti-clockwise 90 degree, and right side anti-clockwise 90 degree. Then left side clockwise 90 degree, up side clockwise 180, left side anti-clock, up side clockwise, right left side clockwise, and up side again clockwise, and left side anti-clockwise. দেখুন সে আগের মতোই আছে, কোনো চেঞ্জ নাই, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এখন আমরা সেম প্রসেসটা আবার ফলো করব, দেখবেন এবার সম্ভবত মিলেও যেতে পারে। রাইট ক্লকওয়াইজ 90, up side clockwise 180, right side anti-clockwise 90 degree, up side anti-clockwise 90 degree, right side clockwise 90 degree, up side anti-clockwise 90 degree, and right side anti-clockwise 90 degree. Then left side clockwise upward 180, and left side anti-clockwise, up side clockwise 90 degree, left side clockwise 90 degree, up side clockwise 90 degree, and now left side anti-clockwise 90 degree. Solve. আমাদের 3:3:3 রুবিক্স কিউব সলভ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।